সো হে গাইজ, আমি ফার্স্ট টাইম এভাবে ক্যামেরা নিয়ে ব্লগ করছি। কোনোদিনও এভাবে এমভাবে কোনোদিনও করে দেখিনি জিনিসটা। আমি তো সাধারণত মানে ফোনে করি, তোমরাও জানো সেটা ভালো করে। আর এটা হাত একটা শেক হচ্ছে সেটা তোমরা বুঝতে পারছো ভালো করেই। আর মানে গায়ে জোর নেই অত, মানে এত ভারী ক্যামেরা আমি সবসময় লিফট করে দাঁড়িয়ে থাকবো। বুঝতেই পারছো হাত দিয়ে করছি। তো এই জিনিসটাকেই দূর করার জন্য একটা জিনিস কিনেছি, আর আজকে সেটারই আনবক্সিং। কারণ ব্লগ তো সম্ভব নয় এই লকডাউন উপেক্ষা করে বাইরে গিয়ে। আনবক্সিংয়ের দিকে এগোই। আর জিনিসটা হচ্ছে জায়ুম ক্রেন 2। তো সেটারই আনবক্সিং হবে, তো সেটা এনজয় করো তোমরা। Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, এখন তোমরা দেখতে পাচ্ছ মেন যে বক্সটা আছে ওটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। আর এখানে আছে জায়ুমের ব্র্যান্ডিং। just to find somewhere that finally feels like home. Oh, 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 I hate all this overthinking. এটা খুলে একবার দেখে নেওয়া যাক। সবকটা পার্টস খুবই সেপারেটলি রাখা আছে, অনেকটাই যত্নের সাথে, আর অনেকটা কমফোর্টেবলি রাখা আছে যাতে কোনো হার্ম না হয় এগুলোর। এটা হচ্ছে মেন গিম্বলটা। এখানে বাটন আছে, এখান দিয়ে তোমরা মোড অ্যাডজাস্ট করে নিতে পারবে আর গিম্বলকে মুভ করাতে পারবে। এগুলোকে সেপারেটলি করে দেখলে এইভাবে দেখা যাবে। এটা হচ্ছে স্লাইডার। এগুলো ছিল রিচার্জেবল ব্যাটারি, যেটা গিম্বলের মধ্যে ইউজ করা হবে। Broken hearts and starting fights, turning truth to lies. Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. এখানে একটাই এরকম বক্স থাকবে যার মধ্যে অনেক ধরনের ইউএসবি কেবল রাখা থাকবে। Just to find somewhere that finally feels like home. Oh, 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 I hate all this overthinking. Oh, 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 the more I swim, the more I'm sinking. Take me to a world of silver, no more heartbreak. আর এখানে একটা বড় থেকে বক্স থাকবে। Take me somewhere unfamiliar, bring me back to where. যেটাকে খুললে দেখা যাবে ফার্স্টে তোমরা পাবে এখানে ম্যানুয়াল মোটর। ম্যানুয়াল মোটরটার সাহায্যে তোমরা অ্যাডজাস্ট করতে পারবে ফোকাসটা। সবসময় অটো ফোকাসটা বেস্ট হয় না, সেই জন্য ম্যানুয়ালি ফোকাসটাকে বেশি প্রেফার করে অনেকজনে, সেই জন্য এই মোটরটা ইউজ করা হয়। Get me out of now, to where we started out. Oh no, তো এতটুকুই ছিল আনবক্সিং। এবার একটা শর্ট ভিডিও হবে গিম্বল দিয়ে, সেটা তোমরা এনজয় করো।